না এই জন্যই আগে ভাগে বুস্টার নিচে বুস্টার বুস্টার। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সেফ আছো। আর তোমাদের সবাইকে ওয়েলকাম আজকে এই ব্র্যান্ড নিউ ব্লগটাতে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, রিয়া এখনও বিছানায় বসে বসে কিছু এডিটিং বাকি ছিল সেটাও করছে ওখানে। এখন আমি এদিকে বসিয়েছি দুধ, এইখানে আমি দুধ গরম করে নিয়েছি আর এখানে আরেক প্যাকেট দুধ কেটে আমি গরম করতে বসিয়েছি। এই দুধটা এখন খাবো আমরা। রিয়া ঘুম থেকে উঠলে আপাতত, ততক্ষণে জানি না ঠান্ডা হয়ে গেলে আবার গরম করতে হবে। আর এদিকে আমার ব্রাশ করা কমপ্লিট, রিয়ার এখন কিছুই হয়নি। গুড মর্নিং এভরিওয়ান। সো এখন আমি দেখো একদম রেডি টেডি হয়ে গেছি, ফ্রেশ ট্রেশও হয়ে নিয়েছি, কিন্তু বিছানাটা গোছানো হয়নি। এখন বিছানাটা গোছাবো, তার সাথে সাথে আজকে ভাবছি একটুখানি মানে অয়েলিং করবো হেয়ারতে, কারণ কি অনেকটা রাফ হয়ে গেছে আমার চুলগুলো পুরো। এখান থেকে তো এমনিতেও কেটে বাদ দেবো, কবে যে হেয়ার কাট করবো জানি না। কোনোদিন দেখা যায় না এবার থেকে আর সেলুন বন্ধ থাকবে। তো চলো এখন ঝটপট করে এগুলোকে গোছাই, হেয়ারটাকে অয়েল করি, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। সো এখন আমার বেড পুরো পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি করব হেয়ার অয়েলিং। তো হেয়ার অয়েলিংটা আমি তোমরা জানোই, বিকজ তোমরা যারা আমার লাস্ট ভিডিওসগুলো দেখেছো তারা অবভিয়াসলি জানবে আমি কী দিয়ে হেয়ার অয়েল করি। অবভিয়াসলি এই যে এটা হচ্ছে বায়োটিকের ভিংরাজ অয়েল, অ্যান্ড এইটার ব্যাপারে পুরো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এইটা শুধু না, বায়োটিকের যতগুলো কালেকশনস আমি ইউজ করি আর আমার কাছে পার্সোনালি আছে হেয়ার নিয়ে, ফেস নিয়ে, সবগুলোই কিন্তু মানে লিঙ্ক দেয়া থাকবে, তোমরা জাস্ট লিঙ্কে গিয়ে চেক করে নিতে পারো। অ্যান্ড আরেকটা জিনিস বলতে চাই, এই ব্রিংরাজ হেয়ার অয়েলটা কিন্তু এটা অনলি ইউজ হয় হেয়ার অয়েলটা শুধুমাত্র, কিন্তু এটা হেয়ার ফলিংটাকে রিডিউস করে আর প্রচণ্ড ভালো, মানে আমার কাছে প্রচণ্ড ভালো এর রিভিউ। সিরিয়াসলি তোমরাও একবার ইউজ করো যাদের যাদের প্রচণ্ড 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 হেয়ার ফল হচ্ছে, লাইক আমার অ্যান্ড এরকম ডাল ঢাল হেয়ার, তো তারা অবভিয়াসলি ইউজ করতে পারো আর তারা ইউজ করে কিন্তু ফুল স্যাটিসফাইড হবে। অ্যান্ড চলো এবার আমি ঝটপট করে হেয়ার অয়েলটা করে নিই, কারণ কি পুরো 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 রাফ হেয়ার দেখো, এ দেখো কীরকম ট্যাঙ্গেলস হয়ে আছে। তো ঝটপট করে আমি হেয়ার অয়েলটা করে নিই। সো আমি অয়েলটাকে সিম্পলি এরকমভাবে ফিঙ্গার্স দিয়ে দিয়ে পুরো এরকমভাবে হাতে নিয়েছি, হাতে নিয়ে এরকমভাবে ফিঙ্গার্স দিয়ে দিয়ে, প্রচণ্ড একটা তীব্র গন্ধ আছে এটার মধ্যে, কিন্তু হেয়ারসের জন্য ভালো বলে আমি প্রচণ্ডভাবে লাগাই, প্রচণ্ডভাবে ইউজও করি। সো এখন এটাকে ওপর দিয়ে পার্টলি নিয়ে নেবো। এটা ওপরটা লাগানো হয়ে গেছে ভালো করে, এরকম ভাবে হেয়ারটাকে ঝটপট করে কম করে নেবো। এই দেখো কম করে নিব, কম করে নিয়ে মানে লাইক উইথ ইউর ফিঙ্গার সিম্পলি এরকমভাবে আলতালতে পারো। আমার দেখো কীভাবে হেয়ার ফলস হয়। তো চলো এবার এই পার্টটা লাগিয়ে নি ঝটপট। আর আমি ভাবলাম ততক্ষণে ফ্রিজের মধ্যে আমি খাবার খুঁজতে গিয়ে পেলাম হচ্ছে এই দুটো বেগুন। তো এখন এই দুটো বেগুন হয়তো রেডি করে রেখেছিল, কিন্তু সেদিনকে হয়তো ভাজেনি, এক্সেস হয়ে যাচ্ছিলো বলে। তো আমি ভাবলাম যে তাহলে দুটো বেগুন যখন আছে আমি তাহলে ততক্ষণে বেগুনটা ভাজাটা বসিয়ে দিই, ততক্ষণে ওরও চুলের সব কাজকর্ম হয়ে যাবে। তো তারপর ইজি হবে ওর জন্য, একটুখানি কিছুটা তো হেল্প হবে। তো আমার এখন স্নান টান শেষ, এখনো হেয়ারটা ড্রাই করিনি, কারণ কি প্রতি টাইম হেয়ার ড্রায়ার লাগালে নর্মাল চুলগুলো না পুরো রাফ হয়ে যাচ্ছে বারবার, যা দেখছি আর সবাইও তাই বলছে। আর তার সাথে সাথে ইয়েস, তার সাথে সাথে আজকে একটা আমাদের ফুড চ্যালেঞ্জ ছিল, কিন্তু খুবই খারাপ অবস্থা আমাদের পার্টনারের। এই গালের ভেতরে মানে এই মাড়িতে, মানে এখানটাতে আমরা দেখতে পাবো এই জায়গাটা ফুলে গেছে ওর, এই যে এই মাড়িতে কেন হঠাৎ করে যে ব্যথাটা শুরু হলো, আর ও ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, ও মুখটা খুলতে পারছে না, মানে মুখটা আমি জ্বরটা এর থেকে বেশি খুলতে পারছি না। তাই জন্য আমি ওকে বললাম যে আমাকে একদম ভাতটা চটকে দাও, তাই জন্য প্রচণ্ড এখানে ব্যথা হচ্ছে। আর এই ব্যথার মধ্যে ফুচকা খাওয়া তো সম্ভব না। তো হ্যাঁ ছিল চ্যালেঞ্জটা ছিল কিন্তু ফুচকার। তো আগেও ঠিক হয়ে যাক, তারপরে অবভিয়াসলি এই চ্যালেঞ্জটাও করবো, কারণ কি অনেক দিন ধরে ফুচকাও খাওয়া হয়নি, আর ফুচকা যখন খাবো চ্যালেঞ্জ তো বানতে হয়। এই জন্যই আগে ভাগে বুস্টার নিয়েছে, বুস্টার নিয়েছে। যাও বা আমি সকালবেলা করে জানলা খুলি, ও জানলাটাকে ধপা ধপা হাওয়া আসছে লিটারালি, তো আমার আরো ঠান্ডা, মানে এখানে এখন হাওয়াটা লাগছে না, আরো ব্যথা হচ্ছে। আর ভিতরে মানুষের পর্দা তো দেয় না, পর্দাটা দিলে লাইটটা কম হয়ে যেত। ও বাবা,
আচ্ছা ঠিক আছে, তুমি স্নানে যাও আর আমি খাবারটাকে গরম করি। মেন ব্যাপার হচ্ছে ওর জন্য আমি বেগুন ভাজাটা রেখে দিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই। বেগুন ভাজাটা রেখে দিয়েছি। বেগুন ভাজাটা দিয়ে আমি মাখার সাহস অব্দি করবো না, কারণ কি ও বেগুন ভাজাটা প্রচন্ড বেশি ভালোবাসে। তো বেগুন ভাজা দিয়ে শান্তি করে ভাতটা খাক। আর ততক্ষণে একটা কাজ করো, তোমরা অসাধারণ একটা ভিডিও দেখো যেটা দিভাই দের অ্যানিভার্সারি ভিডিও হয়েছিল। তোমাদের বলেছিলাম যে যদি ওরা পাঠায় তাহলে আমরা অবভিয়াসলি ওটাকে তোমাদের সাথে শেয়ার করবো। আর ওরা পাঠিয়েছে, মানে দিদির যে বড় ছেলে তুতান তাকনিক, ও পাঠিয়েছে। তো ওটা তোমরা এনজয় করো। আর এত সুন্দর ডেকোরেশন ছিল, কেকটাও অপূর্ব ছিল। তো সেটা এনজয় করো, ততক্ষণে আমরা ঝটপট খেয়ে নিই। চলো। হাসিতে হাসতে পারো। আস্তে আস্তে দুজনে টাকা তুই প্রক্সি দিয়ে দে। দুজন দুজনকে খাওয়া আগে। এই ছবিটা দারুণ। মালা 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 একসাথে দুজন দুজনের মুখে দে। মালাও মালা পড়াইছি আমার পড়বা কোনটা না করার কি হলো? আমি তো সবার আগে এই মোমবাতি ফুদি নাই। তিনবার তাপস তিনবার এটা বিয়ের সময় করতে পারিনি, তাই জন্য এখন খুশি নি। ফিরে এসেছি আবার আমরা। অ্যান্ড তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবভিয়াসলি জানিও, বিকজ খুব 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 স্পেশাল একটা ভিডিও ছিল দিভাই আর জিজুদের। আমরা যেটা অ্যাটেন্ড করতে পারিনি, আমাদের প্রচণ্ড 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 খারাপ লেগেছে। অ্যান্ড বাট অর্গানাইজটা খুব সুন্দর করে হয়েছিল, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের যদি প্লিজ ভালো লেগে থাকে প্লিজ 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 একটা কমেন্ট করে দিও, অ্যান্ড প্লিজ একটা লাইক করে দিও। আর আপাতত রক্তিম এখনো ফিউজ বাল্বের মতো না জ্বলছে। ব্যথাটা মোটামুটি ভালোই আছে, দুপুরের থেকে কম। প্যারাসিটামল খাওয়ার পর থেকে অনেকটাই কমেছে ব্যথাটা। তো কারণ কি দুপুরবেলা খাওয়ার পরে প্রচন্ড মানে প্রচন্ড লেভেলে ব্যথা চলে গেছিল, খুব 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 ব্যথা হচ্ছিল। তাই জন্যে আমি বললাম একটা কাজ করো, এখন কিছু আর খাওয়া দাওয়া করতে হবে না, মানে যদি বিস্কুটও খায় ইটস বেটার টু ডিপ ইন টি অ্যান্ড হ্যাভ ইট, যদি খাও। অ্যান্ড আর আমি ভেবেছি এখন ওর জন্য স্যুপ করবো রাত্রিবেলার, আর তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো। 8টা সাড়ে 8টার মধ্যে স্যুপটা দিয়ে দেবো, কারণ কি ইটস বেটার টু হ্যাভ ইট ফাস্ট। কারণ কি আজকে একটুখানি ওর রিল্যাক্সের দরকার, একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শোয়ার দরকার। প্রতিদিন 2-3টের সময় শুতে শুতে বেচারা অসুস্থ হয়ে যাচ্ছে। আর তোমাদের কালকে বলেছিলাম একটা কথা, ও কি, আর তোমরা যদি ভিডিওটা আগেরটা দেখে থাকো তাহলে রিলেট করতে পারবে, তাই জন্যেই ওর আজ এই অবস্থা। কি ভিডিওটা তুমিও দেখোনি, তাই না? দেখতে হবে। তো
তোমরাও দেখো, আমিও দেখি। আর দাঁড়াও, আমি চা বানিয়ে আনি। আর অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওটা, দিদিভাইয়ের অ্যানিভার্সারি ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবভিয়াসলি আবার একটা লাইক করে দিও, ঠিক আছে? তো আমি চা বানিয়ে নিয়ে আসি। এখন চলছে স্যুপের প্রিপারেশন, আমার জন্য বানাচ্ছি স্পেশালি। ও তো খেতে পারবে না, আজকে ওর শনিবার। প্রচন্ড, যদিও বা আমি আগে বলে দিই, ও বলতে পারছি না, একটু সাউন্ডটা কম হচ্ছে কারণ আমি গালটা, এই জায়গাটা তোমরা হয়তো Even বুঝতে পারবে ফুলে না। গেছে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা পুরো ফুলে গেছে। আমার মনে হচ্ছে রাত্রিবেলা কি হয়েছে, দুম করে কেউ দিয়েছিল। মনে হচ্ছে ঘুষি টুসি মেরেছে। এই জায়গা, এই যে একদম জায়গাটা, এই জায়গাটা দেখলে বুঝতে পারবে পুরো ফুলে গেছে ভিতরটা থেকে। আর এত মানে অসম্ভব ব্যথা এখানটা। তো বেশি কথা বলতে পারছি না আজকে, আমি আস্তে জানো আস্তে একটা কথা বলছি। কথা বলে, বিষে বিষে বিষক্ষয়, যেখানটা ব্যথা আছে ওখানে আরেকটা দিয়ে দিই। এই হবে, এই হচ্ছে আজকালকার দিনের নারী। ও অবভিয়াসলি হাসতেও পারছি না, এমন জোরে কেউ মনে হচ্ছে মেরেছে থাবড়া, এমন না। হাসতেও পারছি না। তো এখন দেখো তোমরা কি করে ও চিকেন স্যুপটা বানায়, তাই জন্য আমি ক্যামেরাটা অন করলাম। কিছু না, এখন ও একটুখানি চুপচাপ থাকুক, ততক্ষণ আমি ঝটপট চিকেনটা ধুই, ওয়াশ করি। আর ওয়াশ করে নিয়ে তারপর আমি চিকেন স্যুপটা বানাবো। আচ্ছা, এই ঠান্ডার মধ্যে নেই, এই জলদি ওয়াশ করে নিই। হ্যাঁ। ওয়াশটা কিছু দেখানোর কিছু নেই, ওয়াশটা করে নিই, তারপর দেখাচ্ছি কি করলো। ফাইনালি এখন রক্তিম গিয়ে একটু রেস্ট নিতে গেল, কারণ কি ও বেচারা পারছে না কথা বলতে, আর মানে কোনো মুখ চালাতে পারছে না, তাই জন্যই ও এখন পুরোপুরি চুপচাপ এখন একটা ন্যাপ অর আইদার ওর ওয়ার্কগুলো করবে। আর আমি ওর জন্য এখন স্যুপটা করবো। তো ভাবছি যেহেতু চেবাতে পারছি না, তো আগে স্যুপটাকে ভালো করে মিন্স টাইপের করে নিই, একদম ফুললি পেস্ট। তো আমি চিকেনগুলোকে মিক্সিং বলে ঢেলে নিলাম। তার সাথে কিছুটা ধনেপাতা বাটা আছে অ্যান্ড গার্লিক অ্যান্ড অনিয়ন আছে। তো এইটাকে ওর মধ্যে দিয়ে দেবো, গার্লিক অ্যান্ড অনিয়নটাকে, যাতে একবারে পেস্ট হয়ে যায়। তো একটুখানি স্মেলটা হার্শ হবে না, কারণ চিকেনের স্মেল তো অনেক সময়, এখন যেহেতু খেতে ইচ্ছা করছে না, তো ও এমনিতেও চিকেনটা খেতে চায় না খুব একটা, ওর পছন্দই না নাকি চিকেন, স্পেশালি পোলট্রি একদমই পছন্দ না। তো এখানটায় প্রচণ্ড দেশি মুরগি যেটাকে বলা হয় সেটা খুব খাওয়া হয়, তো আমার ওইটাও ভালো লাগে না, ওর ভালো লাগে বিকজ ওইটা নাকি খুব এনার্জি হয়, মানে ফুল অফ প্রোটিনস থাকে অ্যান্ড অল। তো আমি অতটা জানি না, তো আমি আর খাই না, আমার ভালো লাগে না, কারণ কি প্রচণ্ড হাড় হয়, আমার খুব একটা ভালো লাগে না। তার এটাকে ব্লেন্ড করে নিই। তো চিকেন ইজ ব্লেন্ডেড, এবার এটা দিয়ে স্যুপ বানানো হবে। চলো ঝটপট করে স্যুপটা বানাই। ফাইনালি দেখতে পাচ্ছ পুরো মেন্স যে চিকেনটা আছে সেটাকে এরকম ভাবে হালকা করে একটু সতে করে নিচ্ছি। এইটাকে আর একটু ভালো করে সতে করো, যাতে স্মেলটা যেটা আছে সেটা চলে যায়, যেহেতু রক্তিম একদমই পছন্দ করে না স্মেল টাইপের, চিকেনের যদি স্মেল আসে সেটা খাবেই না। এখন এটা হালকা হয়ে গেছে, তো আমার এখানটা ধনেপাতা চাটনিটা লেফট ওভার ছিল, তো সেটাকে আমি ঝটপট এটার মধ্যে দিয়ে দেবো। তো এটা কি হবে, করিয়েন্ডারে একটু স্মেলটা আসবে, আর হেভি টেস্টিও এটা খেতে। ফাইনালি এখন আপাতত আমার চিকেনটা রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। এরকম চিকেনটা রেডি হয়ে গেছে, কোরিয়ান্ডার কালারটা এসেছে। এবার তার সাথে সাথে আমি তোমাদের দেখাই, আমি একটা স্ন্যাক প্যাকের নর্মাল ইটালিয়ান ভেজ স্যুপ ইউজ করছি। তো ভেজ স্যুপটার এটা এখন এটার মধ্যে কেটে দিয়ে দেবো, আর ঝটপট করে এটা দিয়ে দিই। দাঁড়াও, সো দাঁড়াও, বেশি করেই করলাম।
জলটা দিই। ফাইনালি রেডি হয়ে গেছে আমার স্যুপটা। দাঁড়াও তোমাদের স্যুপটা দেখাই। দেখো স্যুপটা জাস্ট অসাধারণ। দাঁড়াও, এটার মধ্যে এটার থিকনেসটাও ভালো থাকে, মানে যেহেতু আমরা একদম ইয়ে করে নিয়েছি, ড্রাই করে নিয়েছি। দেখো স্যুপটার থিকনেসটা খুব সুন্দর থাকে, ফুল অফ মিন্স চিকেন অ্যান্ড ফাটাফাটি খেতে। সো আপাতত এখন রক্তিমকে আমি ঝটপট করে স্যুপটা দেবো, মেডিসিন দেবো, তারপরে ওকে একটু শুয়ে মানে শুতে বলবো যাতে ও একটু রেস্ট নেয় আর তোমাদের কাছে কালকে একদম সুস্থভাবে ফেরত আসতে পারে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওতে যদি এইটুকু পার্টও ভালো লেগে থাকে প্লিজ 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 লাইক করে যেতে ভুলবে না। প্লিজ যারা নতুন বন্ধুরা আছো সাবস্ক্রাইব করতে ভুলো না। And please do support us. And tata, bye, take care. আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে and safe থাকবে. And don't forget to watch our next videos. Till then, bye bye. Good night. So finally রক্তিম স্যুপটা খেতে পারেনি অ্যান্ড আমাকে এই গলা ভাতটা ওর জন্য বানাতে হয়েছে, কারণ কি ও বেচারা স্যুপটা কোনোভাবেই খেতে পারছে না। কারণ কি স্যুপটা একটু ট্যাঙ্গি আছে, একটুখানি স্পাইসি আছে, ওটা ওর গলায় লেগে যাচ্ছে ওই যে ওখানে স্যুপটা রাখা। তো এখন ওকে এটা খাওয়াবো।